আসসালামু আলাইকুম। ওমানের আজকের সর্বশেষ খবরে আপনাদেরকে স্বাগতম। আমি এই ভিডিওর মাধ্যমে ওমানের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ সারাদিন ব্যাপী বিভিন্ন ওমানের যে বাংলাদেশি সংগঠনগুলো আছে তারা বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করেছে সারাদিন ব্যাপী। সেই ফুটেজটা আপনাদের দেখাবো। সাথে যে ঘূর্ণিঝড়টা হলো সারা ওমান ব্যাপী সেটার ফুটেজ পাশাপাশি দেখানোর চেষ্টা করব। তা চলুন দুইটা ফুটেজই পাশাপাশি দেখে নিই। আর সাথে হলো যে রিলিফ কার্যক্রম অব্যাহত রয়েছে বাংলাদেশ দ্রুতপাসের পক্ষ থেকে, সেই খবরটাও জেনে নিই। ফুটেজটা দেখুন এবং খবরটা শুনতে থাকুন। ওমানের স্মরণকালের ভয়াবহ ঘূর্ণিঝড় শাহিনে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের মাঝে ত্রাণ বিতরণ করছে দেশটিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস। গত বুধবার দেশটির সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চল খাবুড়াতে এই ত্রাণ বিতরণ করা হয়। দূতাবাসের শ্রম কাউন্সিলর মোহাম্মদ হুমায়ুন কবির সহ দূতাবাসের একটি টিম সরেজমিনে প্রবাসীদের খোঁজখবর নেন। এ সময় দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদের মাঝে শুকনো খাবার দেওয়া হয় এবং ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য সমবেদনা জানানো হয়। দিনব্যাপী এই কর্মসূচিতে খাবুড়া ছাড়াও আল সোয়াইক ও বিদায়া অঞ্চলে প্রবাসীদেরও খোঁজখবর নেন দূতাবাসের কর্মকর্তারা। তবে দূতাবাসে ত্রাণ পেয়ে খুশির পরিবর্তে তীব্র সমালোচনা করেছে প্রবাসীরা। দূতাবাসের পক্ষ থেকে দেওয়া ত্রাণ পেয়ে বেশ কয়েকজন প্রবাসী সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছে। তারা বলেন, দূতাবাসের পক্ষ থেকে যে ত্রাণ দেওয়া হয়েছে তা দিয়ে একবেলা খেয়েও বেঁচে থাকার মতো নয়। উল্লেখ্য, গত ৭০ বছরের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর প্রলয়করী ঘূর্ণিঝড় শাহিনের তাণ্ডবে লণ্ডভণ্ড ওমান। মরুভূমি দেশটি এখনও বন্যা কবলিত একটি দেশে পরিণত হয়েছে। হেলিকপ্টারের সাহায্যে চলছে উদ্ধার কার্যক্রম। ঘূর্ণিঝড়ের পর থেকে আজ ৫ দিন যাবৎ অনেক প্রবাসী সহ ওমানি নাগরিকের খোঁজ মিলছে না। নিখোঁজদের সন্ধানে উদ্ধার তৎপরতা অব্যাহত রেখেছে ওমান সরকার। গতকালও একজনের মৃতদেহ উদ্ধার করেছে। এখন পর্যন্ত সরকারিভাবে মৃত এবং ক্ষয়ক্ষতির পরিসংখ্যান না প্রকাশ করলেও দেশটির বিভিন্ন গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী ১২ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং আরও ৫ জনের নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে ওমানের জাতীয় জরুরি ব্যবস্থাপনা কমিটি। ভয়ঙ্কর এই ঘূর্ণিঝড়ে মৃতের সংখ্যা না বাড়লেও ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা ছাড়াবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।